হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। ঘোরাঘুরি করার জন্য আমরা গিয়েছিলাম বনপাড়া থেকে আসার পথের এই ভিডিওটা। আমরা রাস্তার মাঝে খবর পাই যে এই মহাসড়কের পাশে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় এবং ট্রাকে থাকা অনেক মালামাল নষ্ট হয়ে যায়, অনেক টাকার লোকসান হয়। আপনাদের দেখাবো যে ট্রাকটি আসলে খাদে উল্টে পড়ে গেছে কিভাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সামনে ট্রাকটি রাস্তার এক সাইডে উল্টে পড়ে আছে। ট্রাকে প্রায় 1 কোটি টাকার মালামাল ছিল, যা নষ্ট হয়ে গেছে, পুরোই একবারে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে সম্পূর্ণ চালকের ভুলের কারণে এটি দুর্ঘটনা হয়েছে। আশা করি আমাদের দেশের চালকরা এখন এই সব ঘটনার পরে যদি সচেতন না হয় তাহলে দেশে দুর্ঘটনা কমানো কখনোই সম্ভব না। এবং সামনে দেখতে পেলাম ঠিক বনপাড়া পৌরসভা পাওয়ার আগে পাটোয়ারি ফিলিং স্টেশনের সামনে এক কৃষক নতুন একটি ফলের আবাদ শুরু করেছেন, যা আপনি ইতিমধ্যে পরিচিত, যা ড্রাগন ফল। বেশ কিছু জায়গা জুড়ে তিনি ড্রাগন ফল আবাদ করেছেন। ইতিমধ্যে আমাদের দেশে এই ফলটি ব্যাপক চাহিদা পেয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।